আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজ আমি আবারও আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। নিয়োগ বিজ্ঞপ্তি হলো বাংলাদেশ রেলওয়েতে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে আজকে। মূলত বিশাল একটা পদ সংখ্যা নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। ৬৮৪টি পদ নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। যেন পদের নাম হলো গেটম্যান বা ট্রাফিক, গ্রেড হলো ২০। এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা। পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের কিছু শর্ত আছে, যেমন প্রার্থীর বয়স ১২২ অবশ্যই ১৮ থেকে ৩০ বছর হতে হবে। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে ৩০ বছর উপরে নিবে। তারপর সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি যদি করে থাকেন সেক্ষেত্রে কর্তৃপক্ষের আবেদন লাগবে। এছাড়াও বিভিন্ন এখানে কোটা পদ্ধতি বা বিধিবিধান আছে, সেগুলো দেখে নেবেন। আর মূলত এখানে যে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দেওয়া আছে সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ হলো ৬ জুন ২০২২ তারিখ থেকে শুরু, অনলাইনে আবেদন করতে পারবেন। শেষ হলো ১৮ জুলাই ২০২২ তারিখ বিকেল ৫টায়। আবেদন করার সময় ইউজার আইডি এবং অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে এসএমএস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে আবেদন যখন করবেন সেখানে এই রঙিন ছবি ৩০০x৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০x৮০ পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ ১০০ কেবির নিচে হবে এবং স্বাক্ষরের সাইজ ৬০ কেবির নিচে হতে হবে। অনলাইনের আবেদনপত্র পাওয়ার পর, অনলাইনে আবেদন ফিল আপ করার পর এসএমএস এর নিয়মটি আমি বলে দিচ্ছি। এসএমএস যখন প্রথম এসএমএস করবেন তখন বিআর স্পেস ইউজার আইডি, যে ইউজার আইডিটি আপনি আবেদন করার পরে পেয়েছিলেন সেই ইউজার আইডিটি এবং সেন্ড করবেন ১৬,২২২-এ। তারপরে দ্বিতীয় এসএমএসটি হলো টু ফি, যখন ওই ফি দিবেন আর কি, সেক্ষেত্রে বিআর স্পেস এস স্পেস পিন নাম্বার এবং সেন্ড করে দেবেন ১৬,২২২। আবেদনের যে ফি আছে সেটা হলো সর্বমোট ৫৬ টাকা, যা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আমি আবেদনের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে নতুন নতুন জব সার্কুলার সাথে সাথে আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। ওকে, আসসালামু আলাইকুম।